বিয়া করুম মনের হাউসে পাড়া প্রতিবেশী আবু বউ দেখিতে ওরে যাইও না বউ আমার সারিয়া সখী রে জামুনা স্বামী তোমার সারিয়া স্বামী রে বিয়া করুম মনের হাউসে পাড়া প্রতিবেশী আসবে স্বামী দেখিতে যাইও না সখী আমার সারিয়া সখী রে বিয়া করমু মনের হাউসে পাড়াবাসী সবাই আসব বউ দেখিতে যাইও না বউ আমায় সারিয়া সখী হে আজকে তো তোমার গায়ে হলুদ বিয়ের পর কিন্তু আবার এই সখী করে ভুলা যায় না তোমাদেরকে আর ভুলা যায় এক একটা পাকনা পুরি এখন তো ঠিকই হাসি মুখে কথা বলতেছো কিন্তু 2 দিন পরে তো ঠিক আম করে ভুলা যাবা আমরা কে কে ছিলাম এগুলা কিছুই মনে রাখবা না আমি তো ওদের কোনোদিনই ভুলবো না আর 2 দিন পরে তো তোরও বিয়ে আমরা কি দল দিবি না আমিও তোর গায়ে হলুদে বিয়েতে অনেক মজা করবো অনেক নাচানাচি করবো ইস আমি বুঝি লজ্জা পাই না এইভাবে কেউ কাউরে কয় আহারে লজ্জা বকি কি রে তোরা এখনো এমনি করে হাসতেই থাকবি রে এবার আমরা গায়ে হলুদ দেওয়া শুরু কর বাবা গায়ে হলুদ হওয়ার জন্য মনে আর তোর হইতাছে না আর একটু অপেক্ষা কর তোর আমি হলুদের জন্য পাঠাইছি ও হলুদ নিয়ে আসো তারপরে বেশি করে গায়ে হলুদ দিব তো পুরি যে কখন আসবো আর কখন আমাকে ওই সুন্দরী সখীরে গায়ে হলুদ দিব তারপরে তার বিয়ে হওয়ার পরে সে তার শ্বশুর বাড়ি যাব আর শোন সখী তোর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে কিন্তু 2 দিন পর পর আমাকে দাঁত দিয়ে খাওয়াইতে হইব ঠিক আছে আমার স্বামীকে বলবো যে এত বড় বড় হাঁস মুরগি নিয়ে আসতে সেগুলা তো করে খাওয়াবো আচ্ছা যাই হোক তোর সেই কখন পাঠাইছি হলুদ আনতে এখন আসতেছ না আমার তো কেমন লাগতেছে ও এত দেরি করতেছে কেন শুভ কাজে করে যদি দেরি করতে হয় কি ব্যাপার তোমরা দাঁড়ায় থাকবা নাকি আমার সাহায্য করবা তোমরা কি তোমার বন্ধুর হলুদ দিবা না বুঝতে পারছি তোরা হলুদ দিবি না তাই না শোন আমার কি জীবনে বিয়ে হবো না গায়ে হলুদ দেবো না তখন আমাকে ডাকবি না তখন যাবনি ভালো করে না দোস্ত রাখুস না বিয়ে 3 দিন পরে তো আমার গায়ে হলুদ দোস্ত আমি দিতেছি এই হলুদের বাড়ি দি আচ্ছা দোস্ত তোর বিয়ের মধ্যে মাইকে গরু কিনছা নাকি মর্দা গরু কিনছা এই বেটা এলুন কথা হইলো মাইকা মর্দা একটু হইলেই হয় খাবার বাড়লেই হয় না মাইকে গরুটা আমার সাত লেগে তো মাংসটা কিনা জানি হক্ত আর সার গরু না সার গরুর মাংস খাইতো সেই নরম নরম আর টুসটুসা আর হন দোস্ত বিয়ের মধ্যে খাস নি ভালো করে খাস তুই যেটা খাওয়াবি ওটাই খাম দোস্ত ভালো মন্দ খাওয়াইস আর তার কদিন মধ্যে আমার বিয়ে আমি তো আর ভালো মন্দ খাওয়ামনি আচ্ছা ঠিক আছে তোরা কোনো চিন্তা করিস না ভালো মন্দ দিতে আবার খাওয়ামো খারাপ খাবার খাওয়াবো না বুঝছ নাই ঠিক আছে ওই বোতল দে হলুদটা দিকে দে দাঁড়া বিয়ে নেই আজ বন্ধুর গায়ে হলুদ কাল বন্ধুর বিয়ে পশু বন্ধু বউ নিয়ে আসবে বাড়িতে আজ বন্ধুর গায়ে হলুদ কাল বন্ধুর বিয়ে পশু বন্ধু নিয়ে আসবে বউ বাড়িতে আহা বউ বাড়িতে আর দোস্ত হইছে কত দিবি হ্যাঁ সেটা দিলি তো আমারে দোস্ত কি তাহলে আমাকে তো আবার মেয়ে বাড়ি যাইতে হইব মেয়ের তো গায়ে হলুদ দিতে হবো না হ্যাঁ ওই গিট্টু তাহলে চল আমরা যাই পুরো গায়ে হলুদ দিকে আর দোস্ত তুই এটা থাকোই মেয়ের বাড়ি থেকে লোক আইবো তাহলে গায়ে হলুদ দিতে ঠিক আছে যা আমি এনে থাকি আচ্ছা নু আয় আস এই চল কত বন্ধু করে থাকতে ভালো জানে রে বন্ধু গেছে যা আমার কি ভালো লাগতেছে কি আনন্দ বিয়া করো আমার বউ থাকবো রে রে কি আনন্দ হবো বিয়া করবে নে কত কি করছে আল্লাহ গো আর আজকে আবার বিয়ে হবো আরে কি মনের সঙ্গে গান আইতাছে আরে বিয়া করুম মনের হাউসে পাড়া প্রতিবেশী আবো বউ দেখিতে আরে যাইও না বউ আমারে সারিয়া সখী রে আল্লাহ আমি যদি মনের সুখে না উঠে গেছে এটা যদি মানুষের দেহে মানুষ পাগল করবো আমারে
বয়ে থাকি আমার কি আনন্দ লাগতেছে দেখে আর মাসে বলবো হ্যাঁ কখন যাবো আমার গায়ে হলুদ দেওয়া নিয়ে কখন বিয়ে হবো রে জামুনা স্বামী তোমায় সারিয়া স্বামী রে বিয়া করুম মনের হাউসে পাড়া প্রতিবেশী আসবে স্বামী দেখিতে যাইও না সখী আমায় সারিয়া সখী রে বিয়া করুম মনের হাউসে পাড়া প্রতিবেশী আসবে স্বামী দেখিতে যাইও না স্বামী আমায় সারিয়া স্বামী হে কিরে সখী তোর স্বামী বুকে লজ্জা পেয়ে চলে গেল কেন যা তাহলে নিয়ে আয় আমি নিয়ে আমু মানে কেন তুই নিয়ে আবি না তাহলে কেমন যাই নিয়ে আমু নাকি আরে যা তো দেখ আমরা কইছিলাম কই থেকে কই চলে আসছি যদি হলুদের বাটিটা তো তখন নিয়ে যাইতো তাহলে কিন্তু পরিরে আমরা ওইখানেই হলুদ দিতে পারতাম তবে এত দূর আসা লাগতো আমাকে ক তা অবশ্য না কিন্তু এক হিসাবে কিন্তু অনেক মজা হয়েছে এই যে নাচানাচি করলাম গান টান গাইলাম আচ্ছা তোর বিয়েতে এমন মজা হয়েছে তাই না রে হইবই তো তোর বিয়েতে বুঝব না তোর বিয়েতে আমি আমার জামাইরে নিয়ে নাচব বুঝতে পারছস আচ্ছা এখন এবার চল হলুদের ব্যবস্থা করে এতক্ষণ তো হলুদ দেওয়া হয়ে গেত আচ্ছা চল যাই দেখো পরে বাসায় গেছিলাম পরে আপু নাই আফসানা বউ নাই হ লাবণ্যও নাই আফসানও নাই ওরা গেছে কই ওই বাদ দে তুই চল আমরা দিহান্ডে যাই আমার গায়ে হলুদ দিই একই এলাকায় বিয়া বাচ্চা গেলে খুঁজে পাওয়া যায় না আইনো হ্যাঁ চল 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 মেনে পাইছি হ্যাঁ ও কি লজ্জাটা রে পাইছি হ্যাঁ ওর সখীরা জানি কেমন খালি কি আমার লজ্জা দিল হ্যাঁ ওর গানটা কনি লাগবো গো কি লেখো আমার লজ্জা দিল আমি কি লজ্জাটা পাইলাম আমার মুখ দেওয়া কেমনি তুমি বুঝি শরম পাইছো শরম পাবো না তোমার সখীরা যেভাবে আমার শরম দিছে আমি একটু মনের সুখে গান গাইতেছিলাম তোমার সখীরা কেমনে গান ধরলো আর কেমনে আমার দিয়ে তাকায় আসছিল তুমি কি মেয়ে মানুষ নাকি লজ্জা পাও মেয়েদেরই মানে তোমাকে না বুঝতে পারছো বুঝতে পারছি কিন্তু তোমার বান্ধবীরা যে ইয়েরি আমারে কেমনে লজ্জা দিল দেখো তো আমি না একটু নাচতে নিয়েছিলাম বিয়ের পরেও কি এমন লজ্জাই পাবো নাকি আসলে যাই গো ওইসব বাদ দাও চলো আমরা দুজনে মিলা গায়ে হলুদের কাজটা শেষ করে ফেলাই তোমার বিয়ে করতেছি এরা ভাইবা আমাদের কি আনন্দ লাগতেছে তোমার বইলা বুঝতে পারবো না আরে এইভাবে বলতেছে কেন আমারও কি স্বপ্ন কম ছিল নাকি আর তাছাড়া তোমার যে আমি এইভাবে পাবো সেটা তো আমি কল্পনাও করতে পারিনি সব কিছু আল্লাহর হুকুম তোমার সাথে আমার যে বান ছিল বইলাই তোমার সাথে আমার বিয়ে হইতে যাইতেছে যাই হোক চলো এত কথা না বইলা আমাদের গায়ে হলুদের কাজটা সারি চলো আজকে আমাদের গায়ে হলুদ কালকে আমাদের বিয়ে হ্যাঁ চলো বিয়া করুম মনের হাউসে পাড়া বসে বেশি আবু বউ দেখিতে ওরে যাইও না বউ আমার সারিয়া সখী রে জামুনা স্বামী তোমায় সারিয়া স্বামী রে বিয়া করুম মনের হাউসে
পাড়া প্রতিবেশী আসবে স্বামী দেখিতে, যাইও না সখী আমায় সারিয়া সখী রে। বিয়া করমু মনের হাউসে, পাড়াবাসী সবাই আনবো বউ দেখিতে, যাইও না বউ আমায় সারিয়া সখী হে। আজকে তো তোমার গায়ে হলুদ, বিয়ের পর কিন্তু আবার এই সখী করে ভুলা যায় না। তোমাদেরকে আর ভুলে যায় এক একটা পাকনা পুরি। এখন তো ঠিকই হাসি মুখে কথা বলতেছো, কিন্তু 2 দিন পরে তো ঠিক আম করে ভুলা যাবা আমরা কে কে ছিলাম, এগুলা কিছুই মনে রাখবা না। আমি তো ওদের কোনো দিনই ভুলবো না। আর 2 দিন পরে তো তোরও বিয়ে, আমরা কি দশ দিবি না? আমিও তোর গায়ে হলুদে বিয়েতে অনেক মজা করবো, অনেক নাচানাচি করবো। ইস, আমি বুঝি লজ্জা পাই না, এইভাবে কেউ কাউরে কয়? আহারে লজ্জাবতী। কি রে, তোরা এখনো এমনি করে হাসতেই থাকবি? দে এবার আমরা গায়ে হলুদ দেওয়া শুরু কর। বাবা, গায়ে হলুদ হওয়ার জন্য মনে আর তর্স হইতাছে না? আর একটু অপেক্ষা কর, তোর আমি হলুদের জন্য পাঠাইছি, ও হলুদ নিয়ে আসুক, তারপরে বেশি করে গায়ে হলুদ দিব। তো পুরি যে কখন আসবো আর কখন আমাকে ওই সুন্দরী সখীরে গায়ে হলুদ দিব, তারপরে তার বিয়ে হওয়ার পরে সে তার শ্বশুর বাড়ি যাব। আর শোন সখী, তোর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে কিন্তু 2 দিন পর পর আমাকে দাঁত দিয়ে খাওয়াইতে হইব। ঠিক আছে, আমার স্বামীরে বলবো যে এত বড় বড় হাঁস মুরগি নিয়ে আসতে, সেগুলা তো করে খাওয়াবো। আচ্ছা যাই হোক, তোর সেই কখন পাঠাইছি হলুদ আনতে, এখন আসতেছে না। আমার জন্য কেমন লাগতেছে, ও এত দেরি করতেছে কেন? শুভ কাজে কোনো দিন দেরি করতে হয়? কি ব্যাপার, তোমরা দাঁড়ায় থাকবা নাকি আমার সাহায্য করবা? তোমরা কি তোমার বন্ধুর হলুদ দিবা না? বুঝতে পারছি, তোরা হলুদ দিবি না তাই না? শোন, আমার কি জীবনে বিয়ে হবো না, গায়ে হলুদ দেবো না, হ্যাঁ তখন আমাকে ডাকবি না, তখন যাবনি ভালো করে। না দোস্ত, রাগ করিস না। তোর বিয়ের 3 দিন পরে তো আমার গায়ে হলুদ। দোস্ত, আমি দিতেছি। এই হলুদে বাড়ি দি। আচ্ছা দোস্ত, তোর বিয়ের মধ্যে মাইকে গরু কিনছা নাকি মর্দা গরু কিনছা? এই বেটা, এগুলো কথা হইলো, মাইকা মর্দা একটু হইলেই হয়, খাবার বাড়লেই হয় না। মাইকে গরুটা আবার স্বাদ লাগে তো, মাংসটা কিনা জানি হক্ত হক্ত, আর সার গরু না, সার গরুর মাংস খাই তো সেই নরম নরম আর টুসটুসা। আর শোন দোস্ত, বিয়ের মধ্যে খাস নি, ভালো করে খাস, তুই যেটা খাওয়াবি ওটাই খাম। হ্যাঁ দোস্ত, ভালো মন্দ খাওয়াইস। আর তার কদিন মতো আমার বিয়ে, আমি তো আর ভালো মন্দ খাওয়ামনি। আচ্ছা ঠিক আছে, তোরা কোনো চিন্তা করিস না, ভালো মন্দ দিতে আবার খাওয়াবো, খারাপ খাবার খাওয়াবো না, বুঝছ নাই? ঠিক আছে ঠিক আছে, ওই বোতল দে, হলুদটা দিকে দে। দাঁড়া, বিয়ে নেই। আজ বন্ধুর গায়ে হলুদ, কাল বন্ধুর বিয়ে, পশু বন্ধু বউ নিয়ে আসবে বাড়িতে। আজ বন্ধুর গায়ে হলুদ, কাল বন্ধুর বিয়ে, পশু বন্ধু নিয়ে আসবে বউ বাড়িতে। আহা, বউ বাড়িতে। আরে দোস্ত, হইছে হইছে, কত দিবি? হ্যাঁ সেটা দিলি তো আমারে। দোস্ত কি তাহলে আমি কোথাও আবার মেয়ে বাড়ি যাইতে হইব, মেয়ের তো গায়ে হলুদ দিতে হবো না? হ্যাঁ ওই গিট্টু, তাহলে চল আমরা যাই পুরো গায়ে হলুদ দিকে। আর দোস্ত তুই এটা থাকোই, মেয়ের বাড়ি থেকে লোক আইবো তাহলে গায়ে হলুদ দিতে। ঠিক আছে যা, আমি এনে থাকি। আচ্ছা আয় আস, এই চল। কত বন্ধু করে থাকতে ভালো জানে, বন্ধু গেছে যা। আমার কি ভালো লাগতেছে, কি আনন্দ, বিয়া করো, আমার বউ থাকবো, রে রে কি আনন্দ হবো। বিয়া করবেন এই কত কি করছে আল্লাহ গো, আর আজকে আবার বিয়ে হবো, আরে কি মনের সঙ্গে গান আইতাছে। আরে বিয়া করুম মনের হাউসে, পারাবতী বেশি আবো বউ দেখিতে। আরে যাইও না বউ আমারে সারিয়া সখী রে। আল্লাহ, আমি যদি মনের সুখে না উঠে গেছে গা, সেটা যদি মানুষের দেহে মানুষ যদি পাগল করবো আমারে। বয়ে থাকি, আমার কি আনন্দ লাগতেছে দেখে, আর মানুষে বলবো হ্যাঁ কখন যাবো আমার গায়ে হলুদ দেওয়া নিয়ে, কখন বিয়ে হবো আল্লাহ রে। জামুনা স্বামী তোমায় সারিয়া স্বামী রে, বিয়া করুম মনের হাউসে,
পাড়া প্রতিবেশী আসবে স্বামী দেখিতে, যাইও না সখী আমায় সারিয়া সখী রে। বিয়া করুম মনের হাউসে, পাড়া প্রতিবেশী আসবে স্বামী দেখিতে, যাইও না স্বামী আমায় সারিয়া স্বামী হে। কিরে সখী, তোর স্বামী ভাবে লজ্জা পাই চলে গেল কেন? যা তার নিয়ে আয়। আমি নিয়ামু মানে কেন? তুই নিয়াবি না তাহলে কি আমরা যাই নিয়ামু নাকি? আরে যা তো। দেখ আমরা কইছিলাম কই থেকে কই চলে আসছি। যদি হলুদের বাটিটা তো তখন নিয়ে যাইতো তাহলে কিন্তু পরিরে আমরা ওইখানেই হলুদ দিতে পারতাম। তবে এত দূর আসা লাগতো আমাকে ক? তা অবশ্য না, কিন্তু এক হিসাবে কিন্তু অনেক মজা হয়েছে। এই যে নাচানাচি করলাম, গান টান গাইলাম। আচ্ছা তোর বিয়েতে এমন মজা হইবে তাই না রে? হইবই তো। তোর বিয়েতে বুঝবো না? তোর বিয়েতে আমি আমার জামাইরে নিয়ে নাচো, বুঝতে পারছস? আচ্ছা এখন এবার চল চল হলুদের ব্যবস্থা করে, এতক্ষণ তো হলুদ দেওয়া হয়ে গেত। আচ্ছা চল যাই। দেখো পরে বোনের বাসায় গেছিলাম, পরে আপু নাই, আফসানা আপু নাই। হ লাবণ্যও নাই, আফসানাও নাই, ওরা গেছে কই? ওই বাদ দে তুই, চল আমরা দিহান দিয়ে যাই আমার গায়ে হলুদ দিই। একই এলাকায় বিয়া, বাড়তে গেলে খুঁজে পাওয়া যায় না। আইনো হ্যাঁ চল চল চল। মেনে পাইছি। হ্যাঁ ও কি লজ্জাটা রে পাইছি। হ্যাঁ ওর সখীরা জানি কেমন, খালি কি আমার লজ্জা দিল। হ্যাঁ ওর গানটা কোয়ানি লাগবো গো, কি লেখো আমার লজ্জা দিল। আমি কি লজ্জাটা পাইলাম, আমার মুখ দেওয়া আমার কেমনি। তুমি বুঝি শরম পাইছো? শরম পাবো না? তোমার সখীরা যেভাবে আমার শরম দিছে, আমি একটু মনের সুখে গান গাইতেছিলাম, তোমার সখীরা কেমনে গান ধরলো আর কেমনে আমার দিয়ে তাকায় আসছিল। এই তুমি কি মেয়ে মানুষ নাকি? লজ্জা পাও মেয়েদেরই মানে, তোমাকে না, বুঝতে পারছো? বুঝতে পারছি, কিন্তু তোমার বান্ধবীরা যে ইয়েরি আমারে কেমনে লজ্জা দিল দেখো তো। আমি না একটু নাচতে নিয়েছিলাম। বিয়ের পরেও কি এমন লজ্জাই পাবো নাকি? আসলে যাই গো, ওইসব বাদ দাও, চলো আমরা দুজনে মিলা গায়ে হলুদের কাজটা শেষ করে ফেলাই। তোমার বিয়ে করতেছি, এরা ভাইবা আমাদের কি আনন্দ লাগতেছে তোমার বইলা বুঝাইতে পারবো না। আরে এইভাবে বলতেছে কেন? আমারও কি স্বপ্ন কম ছিল নাকি? আর তাছাড়া তোমার যে আমি এইভাবে পাবো সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। সবকিছু আল্লাহর হুকুম। তোমার সাথে আমার যে বান ছিল বইলাই তোমার সাথে আমার বিয়ে হইতে যাইতেছে। যাই হোক চলো, এত কথা না বইলা আমাদের গায়ে হলুদের কাজটা সারি। চলো আজকে আমাদের গায়ে হলুদ, কালকে আমাদের বিয়ে। হ্যাঁ চলো।